Good morning, class 4. Good morning, student. Student, take out your book. Take out a lesson 5, EAT, and page number 72. Go to the page number 72. What is written here? See? In 1951, mountaineer Eric Shipton and his party were exploring an unknown part of the Himalayas when they came across a line to a straight footprints into the snow. That means, ki bolche kane? In 1951, mountaineer Eric Shipton, je mountaineer ache na, Eric Shipton and his party, ebong tar je doler je sodoshyora, were exploring an unknown part. Emon ekti parte, Himalayas emon ekti ongshe, ba emon ekti jayga tar jacche jekhane keu jayni ekhono. Unknown part, jekhane ekhono keu je parini. Part of the Himalayas when they came across a line of a straight footprints in the snow. The footprints look similar to human footprints. Ei je footprints ta kemon lagche? Puro similar to human footprints. Puro manusher moton footprints. But they were twice as wide. Kintu shei footprints ta kemon chilo? Birat boro. Puchur eta bhalo. Double mane ekta manusher paer digun. Eta chowda tipa. They had sank much deeper into the snow than the climbers' footprints. So they must have been made by an incredibly heavy creature. They had sunk much deeper into the snow. Tara aro deep snow te gelo than the climber boots print. Then the climber boots print. Jara climber boots print thake taderta dekhlo. So they must have been made by a incredibly heavy creature. Mone hoy eta kono bhari jati kono ba extremely incredibly mane extremely heavy creature mane kono bhari poshu ba bhari kyo okhane pa diyeche. Most amazing of all the clear toe print showed that the creature was walking barefoot in the freezing snow. That means most amazing of all shobar theke alada etai যে ওর পার্টি পুরো ক্লিয়ার ফুটপ্রিন্টস ছিল কেমন ছিল পরিষ্কার ফুটপ্রিন্টস শোড দ্যাট দ্য ক্রিয়েচার ওয়াজ ওয়াকিং এটা বোঝাচ্ছিল যে ওই যে ক্রিয়েচারটা যে ওখানে হাঁটছিল সে বেয়ার ফুটে হাঁটছিল বেয়ার ফুট মিন্স খালি পায়ে হাঁটছিল ইন দ্য ফ্রিজিং স্নো ইন 1970 অ্যানাদার মাউন্টেনিয়ার হ্যাড অ্যান ইভেন ক্লোজার এনকাউন্টার উইথ ইয়েটি ইন 1970 অ্যানাদার মাউন্টেনিয়ার আরেকটি মাউন্টেনিয়ার had an even close encounter with the yeti. She abar yeti r khub kacha kachi pouche gelo. Pray encounter means ki tar samna samni holo. Don Williams was climbing in the Himalayas when a sherpa guide called out yeti coming. 1970 e ekti mountaineer tar naam ki chilo Don Williams she jokhon Himalayas e chorchilo tar je helper je sherpa chilo sherpa kader ke bola hoy jara পর মানে হিমালয়সে থাকে বা হিমালয়সে ওঠানামা করে তাদেরকে শেরপা বলা হয় অ্যাজ আ গাইড হিসাবে তার সে তার সাথে যাচ্ছিল সেই গাইড শেরপা হঠাৎ করে বলল ইয়েটি কামিং দেখো ইয়েটি আসছে ডন লুক আপ বাট অনলি কট আ কুইক লুক অ্যাট দ্য ব্ল্যাক এপ লাইক ফিগার before it disappear behind the ridge. Don dekhte pelo look up but only caught a quick look halka bhabe hotat kore ektu dekhte pelo je eta black at a black ape like figure bonacche eta andhokare at a ape like figure dariye ache before it disappear behind the ridge seta lukiye jawar age okay take dekhte pelo the next day Don found the creature's footprints in the snow. ঠিক পরের দিন রাতের অন্ধকারে দেখতে পেয়েছিল ঠিক তার পরের দিন যখন সেই জায়গাটা গিয়ে সে দেখলো সেখানে একটি ফুটপ্রিন্টস দেখতে পায় ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপ দেখতে পায় দে ওয়্যার অ্যাবাউট দ্য সেম সাইজ অ্যাজ হিজ ফুটপ্রিন্টস সে দেখলো যে তারই পায়ের ছাপের মতন বড় দ্য শেরপা গাইড টোল্ড হিম দ্যাট দ্য ফুটপ্রিন্টস ওয়্যার দ্যাট অফ এ বেবি ইয়েটি মনে হয় শেরপা তখন বলল মনে হয় এটি মনে হয় বেবি এটি মানে বাচ্চা এটির মনে হয় লেটার দ্যাট নাইট ডন স দ্য ক্রিয়েচার অ্যাগেন
ঠিক তার রাত্রিবেলা ডন আবার সেই ক্রিয়েচারটাকে দেখতে পেল। হি ওয়াজ লুকিং আউট অফ হিস টেন্ট ইনটু দ্য ব্রাইট মুনলাইট ওয়েন ইট কামস লুপিং অ্যালং। তখন ডন কী করছে, সে অন্ধকারে তার টেন্টের মধ্যে দিয়ে সে দেখতে লাগলো। দেখলো সে ব্রাইট মুন মানে চাঁদের আলোর মধ্যে সে দেখতে পাচ্ছে যে লাফিয়ে লাফিয়ে সে এখানে আসছে। কে আসছে? সেই ইয়েটি, যে বেবি ইয়েটি। ইট হেডেড আপ আ ক্লাম্প অফ আ ট্রি অ্যান্ড বিগ্যান টু পুলিং দ্য ব্রাঞ্চ। সে গাছের উপর উঠে গাছের ডালটা টানছিল। ডন গ্র্যাপড হিজ বাইনাকুলার। ডন তার দূরবীনটা দেখলো। বাট দ্য ক্রিয়েচার সাডেনলি নোটিসড হিম অ্যান্ড র্যান অ্যাক্রস দ্য মাউন্টেন অ্যান্ড আউট অফ সাইট। বাট কিন্তু সেই ক্রিয়েচারটা হঠাৎ করে তাকে নোটিস করলো, বুঝতে পারলো যে সে তাকে দেখছে। সে সঙ্গে সঙ্গে কী করলো, তাড়াতাড়ি করে সে মাউন্টেনের মধ্যে লুকিয়ে গেল বা চলে গেল। দ্য নাম্বার অফ ইয়েটি সাইটিং কট দ্য ইন্টারেস্ট অফ সাম সায়েন্টিস্ট। এইভাবে অনেক লোকেদের এই যে ইয়েটি অনেক ইয়েটিগুলো দেখা গেছিল, সায়েন্টিস্টরা তাদের ইন্টারেস্টটা তার দিকে দেখালো বা তার দিকে ইন্টারেস্টটা জেগে উঠলো। কাদের দিকে? ইয়েটির দিকে। দে স্টাডিড ফটোস অ্যান্ড প্লাস্টার কাস্ট অফ ইয়েটি ফুটপ্রিন্টস অ্যান্ড দেন কম্পেয়ার দেম উইথ অ্যানাদার অ্যানিমাল ফুটপ্রিন্টস। এবার সায়েন্টিস্টরা কী করতে লাগলো, তারা অন্য অন্য ফুটপ্রিন্টসগুলো দেখতে লাগলো, পরীক্ষা করলো, তারা তাই নিয়ে পড়াশুনো করলো, তাই নিয়ে গবেষণা করলো তারা, এবং অন্য অ্যানিমালসদের ফুটপ্রিন্টসও তারা দেখলো যে তাদের সাথে মিলছে কি না। দে ডিসাইডেড দ্যাট দ্য ইয়েটি প্রিন্ট কুড নট হ্যাভ বিন মেড বাই আ বিয়ার। তারা ডিসাইড করলো মনে হয় না সে এটা ভাল্লুক বানিয়েছে বা কোনো বিয়ার এইটাকে বানিয়েছে। অ্যান এপ অ্যান অ্যান্টিলপ অর এনি আদার নন অ্যানিমাল। সায়েন্টিস্টরা দেখে বলল যে মনে হয় না এটা হয় কোনো এপ বা বিয়ার বা অ্যান্টিলপ বা কোনো অ্যানিমালস হয়তো এই পায়ের ছাপটা বানিয়েছে, এটা পুরোপুরি আলাদা। অ্যাপার্ট ফ্রম ফুটপ্রিন্টস আ লিটল এভিডেন্স অ্যাবাউট দ্য ইয়েটি হ্যাজ বিন ফাউন্ড। এই ফুটপ্রিন্টসের মাধ্যমে ইয়েটির সম্পর্কে কিছুটা লোকেরা জানতে পেরেছে সবাই। ইয়েটি ফুটপ্রিন্টস আর স্টিল বিং ফাউন্ড। ইয়েটির ফুটপ্রিন্টস এখনও দেখা যায়। ইন 1992 জুলিয়ান ফ্রিম্যান অটউড ফাউন্ড আ ফুটপ্রিন্টস অন দ্য গ্লেসিয়ার দ্যাট নো ওয়ান হ্যাড ক্লাইম ফর 30 ইয়ার্স। 30 বছর ধরে যেখানে কোনো লোক সেখানে যায়নি, সেখানে যখন এই যে জুলিয়ান 1992 যখন জুলিয়ান ফ্রিম্যান উড সেখানে গেল, সেখানেও পর্যন্ত সেই ইয়েটির ফুটপ্রিন্টস দেখতে পেল। উইল দ্য মিস্ট্রি অফ দ্য ইয়েটি বি সলভড? এই যে ইয়েটির রহস্যটা কি কখনো কি সলভড হবে? হোয়াট শর্ট অফ এ ক্রিয়েচার ইট ইজ? কেমন ধরনের পশু এটি, কেমন ধরনের ক্রিয়েচার? হোয়ার ডাজ ইট স্লিপ? কোথায় সে ঘুমোয়? হাউ ডাজ ইট ফাইন্ড এনাফ ফুড টু সার্ভাইভ অন দ্য স্নো কভার্ড মাউন্টেন? কীভাবে সে এই যে বরফে ঢাকা মাউন্টেন্সের মধ্যে কীভাবে সে সার্ভাইভ করতে পারে বা বেঁচে থাকতে পারে, কীভাবে তার খাবার সংগ্রহ করতে পারে? আর সাম মাউন্টেনিয়ার্স গোয়িং টু মিট ইয়েটি অন ওয়ান অফ দেয়ার ক্লাইম্বস? কখনো কি কোনো মাউন্টেনিয়ার্স কি আবার ইয়েটির সাথে দেখা করতে পারে? মে বি ওয়ান ডে উই উইল ডিসকভার দ্য অ্যান্সার। হয়তো কোনো একদিন আমরা এর উত্তরটা আমরা বের করতে পারবো। ওকে স্টুডেন্ট, আই হ্যাভ কমপ্লিটেড দিস লেসন টুডে, উই উইল এন্ড দিস লেসন অ্যান্ড নেক্সট ডে আই উইল গিভ ইউ দ্য PDF অফ এ কোশ্চেন অ্যান্সার্স। বাই বাই এভরিওয়ান, হ্যাভ আ নাইস ডে।